আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর চলে আসলাম আবার আপনার কাছে। আজকে নাকি ভাই ব্ল্যাক কালারের অনেকগুলো ফ্রিজ হয়েছে ভাই। অনেকে মনে করেন খালি আম করে কল দিয়ে আসলে ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক কালার একদম পিওর ব্ল্যাক কি আছে? এতদিন আসলে না, নতুন করে ভাই ফ্যাক্টরিতে গেছিলাম যে হ্যাঁ আছে। আমি স্যার এটি কি কয়েকগুলা 2025-এর হটসেল, মানে হট কেক যেটা আম করে তো ওরম করে এত সুন্দর করে কয় না, হট কেক মানে এরকম করে কয়। তো ওই হট কেক গুলা ভাই আছে, দেখাবো, দেখতে থাকেন। আর বর্তমানে তো জানেন ভাই শীতের মৌসুম প্লাস জানুয়ারি প্লাস বাণিজ্য মেলা, হায় হায় বাণিজ্য মেলা গেলে মনে একটার লগে 5টা ফ্রি ধরা যায়, কিন্তু বস তারা না, ওই একটার দাম ওই 5টার লগে অ্যাড করে দিচ্ছে। এরকম ফ্রি পায়া বাঙালি আমরা মনে করেন যা কিনালে আউরছি, বিষয়টা এরকম। কিন্তু ওই যে বাণিজ্য মেলা, ওলটনের বাণিজ্য মেলা শুরু করে দিছে এইচআর ইলেকট্রনিক্সে। আপনারা যে অফারটা শুনবেন, এই অফারটা ভাই গোপন অফার, এই অফারটা ভিডিওতে পাবলিশ করবো না, এই অফারটা জাস্ট কল দিবেন, জাস্ট কল মি। রেট ভাই সব কিছু এ টু যে তলপা তুলপি সব পার্সেন্টেজ কত সব বলে দেবো। কারণ 2025 সালে ভাই একটু ধামাকা দিছে কোম্পানি আমারে, আর কিছু কিছু ভাই আরো আল্লাহ পাতাল্লাহ যা আছে রে ভাই কিচ্ছুই দেয় নাই। আমার দেওয়ার কারণ আছে, কারণ কি ভাই পুরো ক্যাপচার সারা বাংলাদেশ আমি নিজে করছি, এই কারণে কোম্পানিতে একটু হাইলাইট হয়ে গেছি, এই কারণে আর কিচ্ছু না ভাই। কিন্তু ধামাকা কিন্তু আছে ভাই, অবশ্যই কল দিবেন। যে যা দিছে তারতে বেশি পাবেন। আগে কই ভাই আমরা অনেক সময় পার্সেন্টেজ মনে করেন 10% দিছি, 12% দিছি, 25% দিছি, 22% দিছি, 30% দিছি, যখন যা পারছি দিছি। বর্তমান যে পার্সেন্টেজটা এটা জানতে হলে জাস্ট কল করবেন। আর অবশ্যই আপনি যে কল করবেন, যেই 2 টাকা খরচ হইব আপনার, এই 2 টাকা খরচের অনেক বেশি উপকার আপনি হইবেন। কারণ কি আমি আপনার যে পার্সেন্টেজটা কম, এই পার্সেন্টেজটা ওই 2 টাকার খরচ ভুলে যাবেন না। তো অবশ্যই কল দিবেন। ঠিক আছে ভাই, তাহলে লঞ্চ শুরু করি। আর কিছু কমো না, একটা নতুন বিষয় হচ্ছে এখন কিন্তু গুগল ম্যাপেও সার্চ দিলে পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, গুগল ম্যাপে সার্চ দিবেন কেমনে জানেন? এইচ এরপর স্পেস দিবেন, এরপর আর দিবেন, এরপর ইলেকট্রনিক্স বাই জীবন দিবেন। কারণ কি এইচ আর ইলেকট্রনিক্স ভাই গুগল ম্যাপে অনেক আছে, তো অনেকে জায়গা মিরপুর, অনেকে শান্তিনগর, অনেকে বনশ্রী, তো এরকম জায়গা। সো এইবার দিবেন এইচ স্পেস আর বা স্পেস না দিলে চলবে, এইচ আর ইলেকট্রনিক্স বাই জীবন দিবেন, দেখবেন পুরা গুগল ম্যাপে আমার ছবি শুদ্ধ আছে ভাই, দেখতে পারেন। আমি বলেছি এই। আর আরেকটু বলে দেই ভিডিওর শুরুতে, আগে যে ডাবল মিলিয়ন অফার ছিল 20 লক্ষ টাকা, ওই অফারটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। 2024 সালে 31st নাইট যেটা ছিল, ওই নাইটেই মনে করেন ওটা নাইট হয়ে গেছে গা, রাত গাই বাদ গাই ওটা গেছে গা ভাই, ঠিক আছে। সো এখন কিন্তু রেজিস্ট্রেশনটা আছে, ওটা করার কারণ কি, রেজিস্ট্রেশনটা আছে, অবশ্যই রেজিস্ট্রেশন করে কিনবেন। আর প্রত্যেকটা ফ্রিজে ভাই এমআরপি বলে দেবো, আর গ্যাসটা যা আছে করে দেবো। ডিসকাউন্ট প্রাইসটা জানতে হলে জাস্ট একটা কল দেবেন, বা হোয়াটসঅ্যাপ, ইমো, অনলাইন যত প্ল্যাটফর্ম আছে সব প্ল্যাটফর্মে আইডি ক্রিয়েট করা আছে, এটা নক দিবেন, রেট বলে দেবেন। ঠিক আছে ভাইয়া, তাহলে লঞ্চ শুরু করি। ভাই শুরু সবসময় তো একটা ছোট দিয়ে করছি, এটার ভিতরে আরো আর্টিকেল অল্টারনেটিভ ভাই আমার কাছে আছে। সবসময় কইছি এই ফ্রিজ ভাই চলে না, আসলেই চলে না, একটু সোলো, সচরাচর যায় কম। আবার যেদিন যায় দিন 3টাও জায়গা না মারতে না আমি ব্যস্তারি না, তখন কি হয় একটু কষ্ট হয়, সেটা থাকলে এই লেগে আবার বেশি করে আইনা রাখছি। আর এটা যেটা আছে এটা হলো 1D6 GDL মডেল, 132,000 গ্রোস আর 129,000 নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো ভাই টেম্পার ভাঙবো না, ভাঙতো না, না ছোট দিচ্ছে দেখে ভাঙতো না। আরে কোন বড় দিলেও ভাঙতো না, ছোট দিলেও ভাঙতো না, যেমনি মন চাই এমনি দিব, কিন্তু ভাঙতো না এটা। আর এটা হলো ভাই 27,490 টাকা, ডিসকাউন্ট জানতে কল দিবেন। সিফটি হলো 8, এটা যেটা আছে এটা হলো 9 সিফটি 1D4 GB। প্রাইসটা কি ডিসকাউন্ট দিয়া কইছেন? না ডিসকাউন্ট দিয়া কই না, ডিসকাউন্ট দিয়া তো কম ভাই ফোনে। ও আচ্ছা, এটা এমআরপি প্রাইস কইছে 27,490 টাকা। ডিসকাউন্ট যেটা হইব এটা অনেক ডিসকাউন্ট হইব, আপনি জাস্ট কল দিবেন। ওই যে কইছি কোন সময় 10% হচ্ছে, 12% হচ্ছে, 25% হচ্ছে, 21% হচ্ছে, যা বেচছি এখন আর একটু বেশি দেবে, আপনার কল দিবেন, ইনশাআল্লাহ পাইবেন। যেটা আছে এটা 1D4 GDH মডেল, উপরে ডিপ নিচে নরমাল, 60/40, 157,000 গ্রোস আর 144,000 নিট, উপরে ডিপ 60/40। হ্যাঁ ভাই, ডিপটা ছোট নরমালটা বড়, এইটার ডিপ আর এইটার ডিপ সমান, শুধু নরমাল একটু ছোট বড় হইব, এই হলো তফাৎ। আর এটা রেট হলো ভাই 30,190 টাকা এমআরপি। আচ্ছা, ডিসকাউন্ট জানতে কল দিবেন। এটা যেটা আছে এটা হলো 2A3 GDEL, উপরে ডিপ নিচে নরমাল, 213 লিটার গ্রোস, 176 লিটার নিট। এই ফ্রিজের ভিতরে ফাস্ট ভাই কেচিং, ফাস্ট না আর আগে আসলে কেচিং না, এই যে ভাই এইগুলো কিন্তু রিমুভ হয়। হ্যাঁ, এই যে হাতে করে খুললে লাইবেন, আবার মনে করেন টাচ করে দিবেন, খালাস। এই ছোট ফ্রিজের ভিতরে এই ফাস্ট এই সাইজের ভিতরে ভাই এইটাই দিছে। এর চেয়ে বড় যেগুলো আছে এগুলো এই কেচিং দেবো না, ছোট যেগুলো আছে এগুলো কেচিং দেবো না। এটা হলো 11 সিফটি, এটা রেট হলো 36,090 টাকা, 36,090 টাকা অনলি 36,090। আর প্রত্যেকটা ফ্রিজে ভাই গ্যাস ইউজ করছে হলো R600A গ্যাস,
প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস ফ্রি 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর। যে কোনো সমস্যা হবে কোম্পানির লোক 72 ঘন্টার ভিতরে আপনার বাড়িতে যে সার্ভিস করবে 1 বছর ফ্রি করবে, 1 বছর পরলে 300 টাকা সার্ভিস চার্জ হবে। এটা সারা বাংলাদেশে জ্যাম দেখে নেন, সব জায়গায় সেম পলিসি ভাই। এই জায়গায় কোনো ব্যাস কম কোনো কিচ্ছু নাই, এ টু জেড সব সেম। আচ্ছা ভাই একটা ব্যক্তিগত প্রশ্ন করি ভাই, ওই যে এখন 1 বছর পরে যে চার্জটা দিব, হ্যাঁ এই চার্জটা কি কোম্পানির লোকেরা নেয় নাকি কোম্পানি নেয়? কোম্পানি নেয় ভাই, কোম্পানির লোকেরা তো নিতে পারবো না 1 টাকাও, কারণ কি অগো ভাই এখতিয়ার নাই টাকা নেই। আপনার তো যে ভুলভাল কয়ে যেটা এলে যাবো ওটা হইব না, কোম্পানির একটা রিসিপ্ট থাকবে, এই রিসিপ্ট লিখবো। আর আপনার কাছে একটা, যখন আপনি একটা ফ্রিজে কমপ্লেন করবেন আপনার কাছে একটা সিরিয়াল নাম্বার মেসেজ যাবো, ওই মেসেজ থ্রুতে উনি আসবে। আপনি আমার ধরেন আমার থেকে কিনছেন, আপনি কইলেন কি ভাই মিস্ত্রির নাম্বার তো আপনার করতে আছে আমারও দেন, আমিও ভাই কই পারবো না মিস্ত্রির নাম্বার কোনটা, কোন মিস্ত্রি যাইবো, কোন জোনের তে যাইবো, এটাও আমি কই পারবো না। কারণ সবসময় ট্রান্সফার হতে থাকে। যেমন সরকারি চাকরিজীবী পাঠা দিচ্ছে দেউলিয়াপুর, পাঠা দিচ্ছে মনে করেন খানকা শরীফ মসজিদের হেনে। সো এরকম এক এক সময় এক একজন হয়। সো ওই হিসাবগুলোতে হয় কোম্পানির লোক 72 ঘন্টার ভিতরে সার্ভিস যাবে, কিন্তু ওই টাকাগুলো সার্ভিসের লোক নিব না, টাকাগুলো নিব ভাই কোম্পানি ডাইরেক্ট। এই এটা যেটা আছে এটা 1D4 GDL মডেল, উপরে ডিপ নিচে আমার 60-40 ভাই দেন 9 সিফটি 157 লিটার গোস আর 144 লিটার নিট। সিফটি কে লাগবে ভাই জানেন নি, কারণ কি ওয়ালটন ফ্রিজে কোনো সিফটি হয় না, লিটার হয়। কিন্তু সবাই আমরা সিফটি দিয়ে কিন্ন অভ্যস্ত, এই কারণে সিফটিটা বলে দিই। এটা 29,990 ডিসকাউন্ট দিয়ে কম যেত না ভাই, ভিডিওতে কমো না, ফোন দিবে, ফোন দিলে কমো ইনশাল্লাহ ভাই। যা যে আপনার এলাকায় যা পাইতেছেন না ভাই, টু বি অনেস্ট এর থেকে অন্তত 1000 টাকা হলো আমার না। পাইবে। আচ্ছা ঠিক আছে, এটা তো পাইবই। আচ্ছা। আর একটা ব্যাপার হলো অনেকে গত ভিডিওতে দেখা পরে নিচে কমেন্ট করে দিচ্ছে যাতে মানুষের আর ফোন দেওয়া না লাগে। দেখছিলেন এটা? সো ওরকম ভাই অনেকে আমার ভাই বারাদার আছে, অনেকে ভালোবাসে আমারে, আবার অনেকে আমাকে হেটও করে, অনেকে মনে করেন আমার কিনতে এসে ডেলিভারি হের আমি ফ্রি করে দিলাম নাকে, এই কারণে একটু রাগ করছে, মন কষা করছে। আসলে কি রাগ তার লোকই করে যারা ভালোবাসা যায়। আচ্ছা। আমার ভালোবাসে দেখি আমার লোকে রাগ করে, রাগ করে হয়তো ওদের কথা কয়, এগুলো আমি কেয়ার করি না। কারণ কি ভাই ওই হ্যাঁ আমার ভালোবাসার মানুষ, মানে হ্যাঁ লোকে আমি যদি এটা কাটাকাটি কথা কই তাহলে ভাই বিষয়টা আমি ব্যবসায়ী হইলাম না। সো এই তো ভালোবাসা মানুষের লোক কিন্তু রাগ করে, অনেকে রাগ করে, আবার অনেকে খুব অধিকার দেয়। যতটুকু ভাই আমি পারবো ততটুকু ইনশাল্লাহ করে দেবো। এটা যেটা আছে এটা হলো 2A3 GDEL SC মডেল, ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম, 213 লিটার গোস, 176 লিটার নিট। এটার ভিতরে ভাই কালাও আছে, কালাও আছে। আচ্ছা সেম, শুধু এই কালারটা আমি বেশি রাখছি, কারণ কি ভাই এই কালারটা চলে বেশি, কালা তো সবাই নিতে চায়। সিলভার কিছু কিছু আছে, সিলভারটা অনেক পছন্দ বেশি করে। এটা হলো 213 176 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। ওই যে ভাই এটা শুদ্ধ ডয়ের, এটা হ্যাঁ এই যে এটা। আচ্ছা হ্যাঁ এটা কইছিলাম, ওই মানে স্বর্ণমন্য রাহান দেব সব রাউন্ড যাবো ভাই, বুঝতো না কেউ। বর্তমানে মনে করেন মোহাম্মদপুরে যদি মালটা যায় তাহলে এই মালটা ভাই হ্যাঁ নিতে পারবো, কারণ ওই মালটা ওইটা দিতে স্বর্ণমন্য রাখতো মোহাম্মদপুরে কাপ ভাই ওপেন হইতাছে, কাপ জাবতো ভাই। আর এটা যেটা আছে এটা হইলো রেট হইলো 39,000 সরি 37,990 টাকা, ভুল বলে ফেলছি, 37,990 টাকা। যেটা আছে এটা হলো 2A3 GD XX মডেল, XX হলে ভাই এই যে সাইডে বিট চাই, সাইডে বিট হইব হ্যাঁ। এই আর 213 লিটার গোস, 176 লিটার নিট, 11 সিফটি, উপরে ডিপ নিচে নরমাল। এই যে ভাই দেখেন বাহ জোস ভাই, ভাই এত জোর ফ্রিজ আমার দোকানে আইছে। বর্তমানে আপনার আমি আজকে ফোন দিয়ে আনছি কি লেগে ভাই, কোন কে লেগে আনছি, কারণ কি ভাই এক তো বাণিজ্য মেলা শুরু হয়েছে, কিন্তু তাণ্ডব আমি করতে পারতাছি না, আরেকজন করতেছে। আর হ্যাঁ মনে করেন রোজ ভিডিও ছাড়তেছে 5টা, কিন্তু সেল করতে পারতেছে না 5 পিসও। কারণ কি ডিসকাউন্ট দিয়া যা রেট কইতাছে না ভাই, ওই পার্সেন্টেজ ডিসকাউন্ট দিলেও না আমি দেখি ওই রেট আহে না, আরো কমায়, তাহলে একই পার্সেন্টেজটা দিবে। সো ওরকম ভেলকা দিতেছে, এই কারণে হইতাছে আমার মনে হয়। তো সরলতার সাথে নিয়োগ যদি ঠিক থাকে ব্যবসা ইনশাল্লাহ হইব। আর এটা যেটা এটা 11 সিফটি, এটা রেট হলো ভাই 35,990 টাকা, 35,990 টাকা। এটা যেটা আছে এটা হলো 2B3 GDE XX মডেল, 223 লিটার গোস আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, হ্যান্ড একটা লাইট পাবেন, আর্টিকেল সিস্টেম, বেড বক্সটা ট্রান্সপারেন্ট। আর এটা ভাই 12.5 সিফটি, এটা রেট হলো 39,990 টাকা। এটা যেটা আছে এটা হলো 2B0 GDL মডেল, 205 লিটার নিট আর 220 লিটার নিট গ্রোস, উপরে 60-40। যারা নর্মালটা বলছেন ডিপটা মোটামুটি হইলে চলে, হ্যাঁ এটা নিতে পারেন। এটা সিফটিতে কনভার্ট করলে 12 সিফটি, 10টা দোকান বললে একটা দোকানে পাবেন না। এটা রেট হলো ভাই আপনার 38,990 টাকা। আচ্ছা 38,990 টাকা, 990 বা 39,490 ভাই। এমআরপিটা আসলে কি ভুলে গেছি, কারণ রেট সবটাই কিন্তু ভাই এই 3 তারিখে রেট বাড়ছে। এখন অনেকে মনে করেন এই 29 তারিখে বা 30 তারিখে বা 31 তারিখে বা 1 তারিখের ভিডিও দেখবো, তখন ওই রেটে দেন, দিন যেত না। কারণ কি এটা ভিডিওতে করে দিলাম, দিন যেত না কিন্তু, কারণ ওই তখন ওই রেট আর এখনকার রেট মিল নাই ভাই, 200-400 টাকা এদিক ওদিক হয়ে গেছে। এই
আর এখন যেটা দেখাবো এটা হলো 1F3 GDL মডেল, এটা হলো 1F3 GDS মডেল। এটা 176 লিটার গোস, 163 লিটার নিট। এটাও 176 লিটার গোস, 163 লিটার নিট। মানে দুটার মধ্যে ডিজাইনের পার্থক্য আছে ভাই। এই যে এখন অনেকে বলবো কালার এটা চলে গেছে, এর লাগে এটার দাম বেশি, আবার এটা কোনো কালারই নেই, খরচ কম হয়েছে, এর দাম কম না, বিষয়টা এরকম না। যা 3 এটাও 1F3, এটাও 176 লিটার গোস, এটাও 176 লিটার, 163। অনেকে বলবো এই কালারটা চলে গেছে সেই চমকের মতো 500 টাকা বেশি নেবো না, এরকম নাই কিন্তু ভাই। আর এটা নাই দেখা এটা দাম কম নেবো না ভাই, সেটা এরকম না। অনলি ডোরের ডিজাইনের কারণে দামের ব্যবধান নেবো। এটা হলো ভাই দেখেন ডোরের ডিজাইনটা, এই জায়গায় এরোগেনিক লাইট, এই জায়গায় টেই করছে হ্যান্ড তো খুলতে পারবেন। এই যে একটা ডাইস লাগে, যারা মনে করেন অনেকে জানে যে অনেক কিছুর জন্য একটা ডাইস লাগে। আপনার নীল ক্ষেত গেলে একটা খাম বানাইবেন, মনে করেন এত বড় সাইজের, এই খামটা মনে করেন 100 বানাইলে যে রেট 1000 বানাইলে রেট এরকম আছে। কারণ কি ওই ডাইসটার কোনো কামে লাগবে না, ওই ডাইসের যত বানাইবেন সব কিন্তু সেম হয়ে ভাই। এই হলো জিনিস, এই কারণে এটার রেট হলো আপনার 33,490 টাকা। উপরে রিফিনিশন নরমাল দেখেন 1050 ভাই। এটা দেখতে মনে হচ্ছে চাপা, ভিতরে স্পেস কম। হ্যাঁ এটা হলো ওই যে নিচে দিয়ে ভাই আমি তক্তার উপরে রাখছি, এই কারণে হয়তো লম্বা মনে হচ্ছে এটা চাপা। এটা ফ্যামিলি ইউজার। আর এটা যেটা আছে এটা 33,990 টাকা ভাই। এই যে 3 তারিখে রেট বাড়ছে না, ওই রেটে এটার দাম বাইরে আছে। এটা শুধু এটার দাম বাইরে আছে, আর এটারটা বাড়ে নাই, ওটারটা বাড়ে নাই ভাই। এই খুলে দেয় এটার কাছে না ভাই, আমার পায়ে পাকাই গেছে। আচ্ছা এক সমস্যা নাই। তাহলে এমআরপি কত ভাই? এমআরপি 33,990 টাকা ভাই, 33,990 এটার রেট। আর এটার রেট হলো 33,590। 400 টাকা বা 500 টাকা বেশ কম হইব, হালকা একটু বেশ কম হইব। এই যখন পার্সেন্টেজ পালাবো তখন অল্প একটু বেশ কম হয়ে যাবে ভাই। এটা যেটা আছে এটা হলো 2B3 GDL মডেল। এটার ভিতরে ভাই যত ফ্রিজ দিয়েছে শুধু এটাই কালার হইব আর ওইটাতে কালার হইব না, বিষয়টা এরকম না। আমার প্রত্যেকটা ফ্রিজের 2-3টা করে কালার অ্যাভেলেবেল থাকবে। আর বিশেষ করে কালারের বিষয়টা দিই ভাই, এটা অনেকে দেখি করতে আছে। এবার আশেপাশের যে শোরুমালা আছে, এই শোরুমালায় পোলাবাইন রাখছে, পোলাবাইন পাড়ায় ছবি তুললে আবার আপনারা পাঠাইছে হোয়াটসঅ্যাপ ভাই এই কালারটা আমার কাছে আছে, এই কালারটা আছে না। কালার যদি থাকে তাহলে কম ভাই আছে, কালার যদি না থাকে তাহলে কম নাই। খালাস এই পর্যন্তই ভাই। একটা মিনিট, আমার ইম্পর্টেন্টটা কল আছে। হ্যাঁ দেখেন যে ফ্রিজটা দাম এটা হলো 2B3 GDL মডেল, 223 লিটার গ্রোস আর 219 লিটার নিট। উপরে ডিপ নিচে নরমাল 50-50। এটা ভাই দোনো সাইডে গ্লাস পাবেন, নিচেও পাবেন গ্লাস, ডিপেও পাবেন গ্লাস। আর এটা হলো লাইটেও ভাই আর্টিকুলিং সিস্টেম, ভেজিটেবল বক্সটা ট্রান্সপারেন্ট দেবো। এই আর আমার কাকারে দেখা ভাই ডেলিভারির কথা মনে পড়ে আছে, হ্যাঁ কারণ হ্যাঁ ডেলিভারি খরচ আছে কিন্তু ভাই। অনেকে মনে করে কি ডেলিভারি ফ্রি, আসলে ফ্রি না। ডেলিভারি মনে করেন যে আমরা ঢাকা জেনে নেন বা ঢাকার বাইরে যে জায়গায় নেন 900, কিন্তু কাছাকাছি হইলে আপনি আমার লগে যোগাযোগ কথা কইবেন, কথা বলে আমার কাকারে দিয়ে দেওয়া দেবো। বিশ্বস্ত মানুষ, টাকা যদি কম দেন তাও সমস্যা নেই, নিয়ে দিয়ে যাবো ওই যে টাকা দিতে পারবেন ভাই। অনেকে তো মনে করে এত বড় ফ্রিজ একলা উঠাই পারতো না। না হ্যাঁ একলা উড়াই তারা ভাই, হ্যাঁ বিয়া করছে 3টা ভাই, তো একলা উড়াই পারবো না, 100% পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ দিতে পারবো। আর ওয়েল বিহেভিয়ার আপনার নিশ্চিন্তে থাকেন। আর সবচেয়ে বড় কথা কি ভাই, অনেকে মনে করে কি অনলাইনে টাকা দিমু বা অনলাইনে বিজনেস করে, আসলে আমাদের এটা অনলাইন কোনো প্ল্যাটফর্ম না, আমাদের জাস্ট অফলাইন একটা শোরুম। আমরা অনলাইনে প্রচার করি, আমরা বেশি ডিসকাউন্টে সেল করি, অনেক বেশি সেল করি, এই লো ভাই তফাৎ, আর কোনো কিছু না। আর সবচেয়ে বড় কথা আপনি চাইলে 1000 হ্যানে দিবেন, বাকি মনে করেন আপনি এই ফ্রিজটা কিনছেন, এই ফ্রিজটার রেট হলো 40,290 টাকা। আপনি মনে করেন ডিসকাউন্ট আর অনেক কমবো ভাই। যখন কল দিবেন, কল দিলে বুঝতে পারবেন যে কত কম। একটা পার্সেন্টেজ আমি আপনারা বলে দেবো, এটা ভিডিওতে কইতে পারতেছি না কিন্তু বলে দেবো ইনশাল্লাহ। আর এটাই মনে করেন আপনি 1000 দিবেন, বাকিটা মনে করেন আপনার বাসায় নেওয়ার পরে আপনি সবকিছু বুঝে পাইছেন, এরপরে বাকি টাকা হাতে দিয়ে দিবেন। এই হলো সিস্টেম আমার, ওয়ে একদম বিশ্বস্ত, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। ওই শুধু নিতে পারবেন যেইভাবে আপনি নিয়ে শান্তি পান, আমি ওইভাবে বেচা শান্তি পাম, কোনো সমস্যা নেই। এই আর এটা যেটা আছে এটা হলো 2N5 GD XX মডেল, 316 লিটার গোস আর 295 লিটার নিট। উপরে ডিপ নিচে নরমাল 60-40 ভাই। হ্যাঁ উপরে ডিপ নিচে আমার 60-40, মানে ডিপটা পাবেন 40, নর্মালটা পাবেন 60, কিন্তু 40 ডিপ হইলো ভাই একদম জিনিয়াস একটা ডিপ করা দেন, অনেক বড় কিন্তু ভাই। হ্যাঁ মোটামুটি তো ভালোই ভাই, স্পেস বেশি, অনেক বেশি ভাই। আর এটা ইনভার্টার আলট্রা সেভার 5 স্টার যে রেটিং করা আছে। আর কালার এগুলো ভাই একবারে নয়া। এখন আপনি আমি কন আমি বুঝে আলাইছি আপনার কথা। এখন এই জায়গায় জিনিসটা একটু অন্যরকম দিচ্ছে, ধরতে একটু আরামই লাগে। এই জায়গায় আবার একটু অন্যরকম দিচ্ছে, কারণ এইগুলা কি ভাই ওই যে যখন কোটিং করে না, কোটিং এর একটা শেপ থাকে। হ্যাঁ এই দেখেন এটা হলো মনে হয় ওই যে প্যান্টের চেইন আছে না, প্যান্টের চেইনটার মতো একটা জিরি দিছে। হ্যাঁ সুন্দর লাগে। এটা হলো একটা খাবরা বাঘের ছাপ্পার মতো দিছে। এটা এক এক সময় এক এক ভাবে কোনো হিসাব কোনো ই নাই ভাই। অনেক সময় মনে করেন আমি যখন এটা হিট প্রিন্ট করবো, এই হিট প্রিন্টে মনে করেন এই কটেজটা দিয়ে মনে করেন প্রিন্ট মারবো, তখন ওই কটেজে বেরোবো, আর ওইটা দিলে ওই কটেজে বেরোবো। এই আর কোনো তফাৎ নেই। ওইটার কারণে অনেকে বলবো ওইটা কালা
আগে যেমন ওটা কালা আসলো না, সুরমা কালার আসলো। এখন অনেক সুরমা কালারটা হলে দাম বেশি, কালা হলে দাম কম, বা কালা হলে দাম বেশি, সুরমা কালার হলে কম না, ওরকম কোনো কিছু না, পুরোটা বোকাস ভাই। ওয়ালটন কালারে কোনো দাম হয় না, ওয়ালটন জাস্ট ডোরের শেপে দাম। এখন এটা হলো এই ডোর ভাই, হ্যাঁ, আর এটার ডোরের শেপটা এরম, এটার ডোরের শেপটা এরম, এটার ডোরের শেপটা এরম। এই ডোরের শেপের কারণে দাম কম বেশি হয়, কিন্তু ওই যে ফুটটা রয়েছে 3D পিন এনতেন আবি যাবে, এগুলোর দাম বেশি কম হয় না। এটা ভাই আমরা 46,490 টাকা রেট, ডিসকাউন্ট দিয়া কথায় ফোন দিবেন। এটা যেটা আছে এটা হলো 2E0GDEH মডেল। EH হলো ডোরের শেপটা এরকম, 250 টাকা গ্রোস আর 244 টাকা নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 1450। এটা রেট হলো ভাই 42,590 টাকা। এটাও 2E0GDEL মডেল, ডোরের শেপটা এরকম, কালার আছে ভাই 250 টাকা গ্রোস আর 244 টাকা নিট, 1450, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই রেট হলো 42,090 টাকা। পার্সেন্টেজে কত হয় জাস্ট ফোন দিবেন, 30-এর ঘরে আয়া পড়বে ভাই, 30-এর ঘরে। আবার 30,000 হইতো না, কিন্তু 30-এর ঘর মানে 31-এর তারে, 32-এর তারে, 33,300 হইতারে, আবার এটাও হইতারে, ঠিক আছে। এই আর এটা যেটা আছে এটা হলো 2D4GDL মডেল, 244 টাকা গ্রোস আর 220 লিটার নিচ, শ্বশুরবাড়ি ফ্রিজ। ও এটাই হেডা ভাই, শ্বশুরবাড়ি ফ্রিজ। এই কালারটা কিন্তু ভাই আমি অনেক সেল করছি, আবার অনেকে মনে করবে আগের ভিডিও এই কালার আছে, এই কালার হনো হয় না, কি করে না, নতুন নতুন মাল ভাই, সব আপডেট, সব নতুন। কারণ খালি একটা কিন্তু মাল আনি না, মাল আনি মনে করেন 1,000 2,000 পিস সেল করে লাগবে, আল্লাহ সেল করায়। অনেকে কয় ব্যবসা খারাপ, আমার আল্লাহর মতো ব্যবসা খারাপ হয় না। কারণ কি ভাই, আমি নীতিতে পাক্কা। আপনি মনে করেন আমার দিয়ে কিনছেন, ধরেন এটাই আমার দিয়ে কিনছেন, ধরেন আমি আপনার এইটা বেচছি 31,900 টাকা বা 800 টাকা, মনে করেন আমি এটা বেচছি 2D4 31,800 বা 900। এখন আপনি আমার মনে করেন ওই যার সিম্পলে রাখতেছেন ভাই, একটু গান তো আইলাম আমি এই চিপাই নিয়েছেন নিয়ে আমার কানে কানে গেলেন ভাই আমি 500 টাকা কম দিব না, মনে কম না, আপনি স্পেশাল করে দেন, এটা করবো না। কারণ কি আমি লাভই করবো ভাই 500, আপনি আমার ওই যাতে কানে কানে ডাক দিলেও লাভ হইতো না, বা 10 জনের মেলে গেলেও লাভ হইতো না। সো ওরকম আমি কখনোই করি না। আপনিও আমার ভাই, আপনি আমার মা, আপনি আমার বোন, আপনি যে আইবেন তার জন্য সেম। আমার তো খাইবেন 500-1,000 বন না, খাওয়ামো ঢাকায় মানুষ ভাই, আত্মা কিল্লা খাওয়া ভাই। বাণিজ্য মেলায় তো হাজির বিরিয়ানি কই হাজির বিরিয়ানি দিয়ে দেয়, হাজির বিরিয়ানি কই হাজির বিরিয়ানি দিয়ে দেয়। কোপ ভাই ওই জায়গায় আমি আগে গেছি, কই আমরা ওয়ালটনের বাণিজ্য মেলা এই জায়গায়, ওই জায়গায় না, এই জায়গায় ভাই আইবেন, আয়া দেখলে বুঝতে পারবেন। আর এটা যেটা আছে এটা ভাই দেখলে তো কথা হয়েছে, সেল হয়ে গেছে, তারপরে আমি ভিডিওতে দিয়ে দিতেছি, আরো আমার কাছে আছে। এটা হলো গরিবের ডাবল ডোর 5F3GDL DD মডেল, 563 লিটার গোস আর 501 লিটার নিট, উপরে এক সাইড ডিপ আর এক সাইড নরমাল। এই সাইডটা হলো ভাই পুরোটা নরমাল, এই দেন, আর এই সাইডটা হলো ভাই পুরোটা ডিপ। বাহ, ঠিক আছে ভাই, খুব জোস। আর এটা হলো ভাই ডুয়াল কন্ট্রোল, হ্যাঁ, এই যে তো কন্ট্রোল প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল হবে। আর অনেকে কয় এটাতে ইনভার্টার না, তাহলে এই যে দেন অ্যামোসো ইনভার্টার, এই যে অ্যামোসো ইনভার্টার আরেক ধাপ। হ্যাঁ, ইনভার্টার এই লেটেস্ট টেকনোলজি। এই আর এটা রেট হলো 98,990 টাকা। এটা ভাই সবসময় আমি রেকর্ড করা ডিসকাউন্ট দিছি, এইবারও কিন্তু রেকর্ড করা ডিসকাউন্টটাই থাকবে, বুঝতে পারবে না। ঠিক আছে, অনেকে আবার কমেন্ট করে দিব ভাই আগের ডিসকাউন্টই আছে। হ্যাঁ, এটা আমি জানি, তারপরে ভাই সমস্যা নাই, আপনি আইবেন যতটুকু পারে ইনশাআল্লাহ করে দেবো। এটা যেটা আছে এটা হলো 3B0 সম্মানই থাকতো না, সম্মান। এটা তো আমার এইচের ইলেকশন ঐতিহ্য, এটা থাকবো না মানে এটা থাকার কোনো না থাকার কোনো প্রশ্নই হয় না, অবশ্যই দিব আলা সম্মানে। এটাও একটু কয়ে দিবে সম্মানে। অনেকে কয় কি ভাই আইলে কইছেন কমাইবেন, 500 কমালাম, আমি কেমন কম, হ্যাঁ হ্যাঁ কি কয় আমাকে, এটা তো আমি ভিডিওতে এটাও গেছি সম্মানে আমি ডিসাইড করে দেবো, আপনি ডিসাইড করে নিতে পারতেন না, ওটা তো সম্মানই হয় না, ওটা হয় দামাদামি। তারপরেও ভাই আপনি আইবেন, আমি 500 কমাই ধরো না, 50 টাকা 100 টাকা যা পারি ওটা আমি করে দেবো, ওটা আপনি নিতে পারবেন না ভাই। 100 টাকা যদি আমি আপনার কম রাখলাম, হ্যাঁ, এই 100 টাকা আপনি ভাড়া দিয়ে খেতে পারবেন, এই 100 টাকা একটা গিরিল খেতে পারবেন, তাইলে ওটা একটা সম্মানই ভাই। আবার যা করি সম্মানই কি টেকায় মূল্যই করতে পারবেন ভাই, সিম্পল, একটু কম বেশি দইব, এই আর কিছু না। এটা যেটা আছে এটা হলো 3B0GDL মডেল, 341 টাকা গ্রোস আর 320 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 1850। এটা হলো রেট হলো 39,090 টাকা ভাই। এটা যেটা আছে এটা হলো 3B0GDE&D মডেল, ডিজিটাল ডিসপ্লে, 341 টাকা গ্রোস আর 320 লিটার নিট, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এগুলো এবার রেগুলার ডিসকাউন্টে একটু ডিসকাউন্টটা কম হইব, ওটা আমার ফোন দিবেন, ফোন দিলে মানে করলাম না, মার্কেটে যা চলে হ্যাঁ তো অনেক বেশি পাইবেন ইনশাল্লাহ, যদি বেশি না হয় নিবেন না, শেষ। উপরে ডিপ নিচে নরমাল 1850। এটা ভাই আপনার রেট হলো 50,990 না, যেন 51,490। এটা যেটা আছে এটা হলো 3D8GDEL ইনভার্টার টেকনোলজি, 300। আপনার ডিসকাউন্ট দেওয়া রেট হতে এমআরপি অনলে ভয় লাগে ভাই। এটা ভাই আপনার আমরা আসলে কাস্টমার কি জানি, আমি যদি ভিডিও করি না ভাই, আমি আপনারা যদি এমআরপি হই না, আপনি এমআরপি হইলেও আপনি মনে করবেন ভাই মনে ডিসকাউন্টটা দিছে 20% 21%, হ্যাঁ, কারণ আমার ডিসকাউন্ট রেট সবসময় ওরকমই ছিল। সো এখন একটু বেশিও থাকতে পারে আবার কমও থাকতে পারে, কিন্তু আমি কোনো সময় কমে নাই ভাই, বেশিতে আছি সব সময়। এটা তো আপনারা জানেন, যেহেতু ভিডিও করেন বা অনলাইন যারা আমার ফ্যান ফলোয়ার আছে তারাও জানে। সো
এরই ডিসকাউন্ট পাইবেন। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ডিসকাউন্ট পাইবেন, জাস্ট কল দিবেন পাইবেন, কইলাম তো পাইবেন। এটা যেটা আছে 3D8 GDL মডেল 348 লিটার গ্রোস আর 333 লিটার নিট, দেখাই খুললাম জোস জোস ভাই 100 100তে 500 আছে ভাই। কালার দেখছেন নি, আমি ভাই নিজে বাচ্চা কালার আনছি, এইবার কালার দেওয়া কোনো কমপ্লেন নেই, আমার কাছ থেকে নিতেই হইব এমন। ভাই আপনি এটা ডিসকাউন্ট কত দিলেন? আসলে এই জাত থেকে এমআরপি যা আছে এই জাতে ডিসকাউন্টটা কত পার্সেন্টে দিলেন? 25% দিলেন না 21% দিলেন না 15% দিলেন না 12% দিলেন? কত দিলেন আমার দেখা দেন। এখন এমআরপিটা দেখতে হলে আপনার আমার কত দিব। অনেকে এই জায়গায় ধাপ্পা একটা লাগাইছে 5000 এমআরপি বাড়াই, এরপর 21% ডিসকাউন্ট দিছি, কারণ এটা পুরাটাই বোকাস, পুরাটা ধোকা খাই যাবেন গা। আপনি আমার কিনতে হইতো না ভাই, জাস্ট একটা কল দিয়ে হয় ভাই, অনেক হয়। আমার আশেপাশে অনেক দোকান আছে, মনে করেন এক দোকান পরে দুই দোকান পরে এরকম করে। বিশেষ করে কিছু কিছু দোকান আছে দেখবেন 100% হয়ে যাচ্ছে, কইব এটা 23 সিফটি, আসলে সিফটি কিন্তু 21 কয় 23 সিফটি। এখন সিফটি তো গাইলে আনাই কয়া পার পাই গেছে গা। এখন যখন এমআরপি দিব তখন অনেকে আমার কাছে আহে যে ভাই ওই দোকানে গেছিলাম, এরা একটু মানে বুঝলাম না, আপনি দিলেন এত পার্সেন্ট দিয়া কমে গেল, হ্যাঁ আরো বেশি দিল কিন্তু হ্যাঁ রেট বাড়তি। আমি হ্যাঁ এমআরপিটা হয়তো বেশি ধরছে, এরকমও ধরে। আমি ধরে ভাই এর লিগে তো এত মিষ্টি মিষ্টি কথা কইতাছে বুঝতারি না, এর লেগে ভাই আমি আচ্ছা আরেকটা যাচাই করে ধরা খাই গেছে। তো এরকম ভাই যাচাই করবেন আপনি, আমার দোকান আয় যে কিনা লাগবেন বিষয়টা এরকম না, 10 দোকান দেখে এক দোকান থেকে কিনবেন, তাহলে আপনার আত্মাটা শান্তি পাইবো যে না আমার মনে হয় আমি প্রপারলি কিনছি। জিনিস কিনে যদি আত্মায় শান্তি না পায় না ভাই, মনে করেন না ঘরে গেল ওই জিনিসের দিকে তাকাইলে ভালো লাগবে না, যত্ন করতে ভালো লাগবে না। আত্মায় শান্তি পাইলে ওটা যত্ন করবেন বিষয়টা এরকম। এটা যেটা আছে এটা হলো 3D8 GDEHD মডেল ডিজিটাল ডিসপ্লে 348 লিটার গ্রোস আর 333 লিটার নিট, উপরে ডিফিনিশন নরমাল। এটা হলো ভাই 54,990 টাকা। এটাতে ভাই 500 টাকা রেট বাড়ছে, আগে আসলে 54,490, এখন হয়েছে 990। তারপরও waltonbd.com এ ঢুকবেন, ঢুকে রেটমেট দেখে এরপর লই নেবেন। এটা যে আছে এটা হলো 4C0 GDL মডেল, উপরে ডিফিনিশন নরমাল, ইনভার্টার টেকনোলজি, নন ফোর্স ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল পাবেন। ডিপ আর নন ফোর্সের ডিপ সব সময় ছোট হইব, যে কোনো ব্র্যান্ডের কিনেন নন ফোর্স ডিপ সব সময় ছোট হইব। যদি নন ফোর্স ডিপ বড় চান তাহলে ভাই আপনার ওই যে প্রাইসটা অনেক বেশি যাবো, কারণ নন ফোর্সের ডিপে অনেক মেশিনপত্র লাগে, এই কারণে ওটা প্রাইসটা বেশি থাকে, কস্টিং বেশি পড়ে যায়। এটা হলো 4C0 GDL মডেল 430 লিটার গোস 370 লিটার রিড এমওসি ইনভার্টার। এটার রেট হলো আপনার 65,490, আসলে এখন হয়েছে 65,990। এটা যেটা আছে ভাই এটা দেখেন এডির কথা কইছি ভাই, এটা কিন্তু টাচ না ভাই, কিন্তু টাচের মতো কালার আইছে। দাম কি ভাই যাইবো না না দাম বাড়ে নাই ভাই, দাম বাড়বো কি লেগা, টাচ না তো হেলা, এটা ফুল হোক আর ফুল সারা হোক আর স্বর্ণ কালার হোক দাম সেমই, এমআরপি সেম, কালারে কোনো দাম নাই কিন্তু ভাই। এই দেখেন উপরে ডিফিনিশন নরমাল, এই যে কয় পিস আনছেন এমন কালার? এটা ভাই আমি পাইছি এক পিস আর অন্যটি ভাই কালো যেটি আছে না, এটি ভাই মনে করেন কোম্পানিতে যখন গেছি না দিতেই তো চায় না, না এগুলা 2025-এর আকর্ষণ রাখছি, এখন না, এটা ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে ছাড়মো। এখন আমি মনে করেন যে চাই আমায় মনে করেন খুব তেলমেল মাইখা আমি 1 পিস 2 পিস করে লেইছি ভাই, এটা 1 পিস এটা 1 পিস আছে নিতে পারবেন। তারপরে ভাই আবার মনে করেন যখন শেষ হয়ে গেলাম, স্যার বেশি চলছে তো স্যার, ব্যস্ত হইব তো স্যার, কাস্টমার চায় তো স্যার, কি করবো স্যার, দেন স্যার, কয়া ময়া মোলা পম আলু দিয়া লইলাম, সমস্যা নেই, আপনারা চাইলে নিতে পারবেন। এটা যেটা আছে এটা হলো 382 GDL মডেল 312 লিটার গোস আর 290 লিটার নিট, উপরে ডিফিনিশন নরমাল 50/50। এটা রেট হলো 48,090 টাকা। আচ্ছা এটা যেটা আছে এটা হলো 382 GDE মডেল 382 GDE and XX মডেল 312 আর 290 লিটার। এটার ভিতরে ভাই এই ফিল্ডে এটা 2 বছর ধরে ছিল না, নতুন করে আবার আইতাছে ইনভার্টার। আগে কিন্তু ভাই 382 মডেল ইনভার্টার আসলো না, এখন 382 সব মডেল ইনভার্টার করতেছে। ইনভার্টার এখন বর্তমানে মানে 15.5 শুরু করে আলা যত বড় দিয়ে যাবেন সব ইনভার্টার পাবেন। ইনভার্টার ছাড়া এখন আর কোম্পানি বানাই না, আমরা আনিও না। এই দেখেন ভাই এটা 312 আর 290, এটা হলো 48,990 টাকা। সেম জিনিস কিন্তু ডোরের ডিজাইনের কারণে দামের কিছু টাকা মনে হচ্ছে, কালারে কোনো দাম নাই। এটা যেটা আছে এটা ডিজিটাল ডাইনামোরিস 2H2 GDELD ইনভার্টার 282 লিটার গোস আর 265 লিটার নিট, উপরে ডিফিনিশন নরমাল, বিশাল বড় ভাই। এটা দেখতে শর্ট কিন্তু ভিতরের দিকে স্পেস বসে পান না বড় ভাই, দেখেন স্পেসটা। আমি কিন্তু ভাই আবার দরজাতে মাপি না, আমার এই জাত থেকে নদীর মাপছি। হ্যাঁ তারপরে এত আনি পর্যন্ত আছে। আবার পিসদা হাত দিলে আপনি বসতে পারবেন, পিসদা না এরকম ঢেউ করা ওটুক সুখদা জায়গা লইছে কিন্তু এটা। আচ্ছা দেন ভাই আপনি বিশ্বাস না করলে আটটা দিয়ে দেন, ভিতরের দিকে একটা ঢেউ করা আছে, এদিক দিয়ে ঢেউ করার কারণে ভাই হ্যান্ডটা কিন্তু একটু বড়, সাইজটা কিন্তু বাড়ছে ভিতরের দিকে, মানে ক্যাপচারটা বেশি করছে। আচ্ছা বুঝছি, মানে হচ্ছে যে এমন একটা ইয়া দেওয়া, হ্যাঁ এটা শেপ দেওয়া আছে এরকম, যেটার কারণে আপনার ওই গত্তাটা বেশি পাইবেন, ঠিক আছে, গত্তাটা বেশি পাইবেন এই। আর এটা হলো রেট হলো ভাই
44,990 টাকা, অনলি 44,990 ডিসকাউন্ট জানতে কল দিবেন কিন্তু। ঠিক আছে ভাই, মানে আজকে সব হইলো কলার উপরে খেলা হইব ভাই। খেললা তুমি আজকে মানে পুরা সারা বাংলাদেশ লিয়ে খেলবো। আমি কিন্তু সবসময় খেলা বাংলাদেশ লিয়ে করছি, এমনও ভাই করবো, কারণ কোম্পানি আমার আবার রাখতে চায়, পারবো না ভাই। ইন্টারন্যাশনাল হয় না, ইন্টারন্যাশনাল হইব, বিদেশে তো আমার ফোন আয় ইন্টারন্যাশনাল হয়ে যায় ভাই, ঠিক আছে। কিন্তু আমার ভাই কলকাতাতে ফোন দিছে ফ্রিজ কেনার লেগা, তখন আমি হ্যাঁ কলকাতা আমি ফ্রিজ কেমন বাড়াবো ভাই কন দি, দাদা আপনারা ফ্রিজটা কত পার্সেন্ট দিচ্ছেন এমনি করে কয়, মানে আমি কই ভাই আপনার ফোন দিচ্ছেন করতে, কলকাতা আমি কলকাতা ফ্রিজ কেমন বাড়াবো, কয় পাঠানো তো ওই আছে দাদা, আমি দূর ভাই কলকাতা বেছি না। পরে কাইটা দিছে, কাইটা দেওয়ার পরে ইউটিউবার যে আছে হ্যাঁ ফোন দিছে, ফোন দেওয়ার পরে ইউটিউবার আমার ফোন দিছে, ভাই কলকাতার একজন ফোন দিতে আছে, আপনি বলে এত কিছু বেচবেন না। আমি কইবি আপনি পাগল হয়েছেন, আমি কলকাতায় ফ্রিজ কেমন বেচবো, কয় ভাই পাঠান যায় না বড়ার দাম, দৌড় এক ফ্রিজের বড়ার দাম পাঠাই দেবেন 10,000। গরু টরু আছে, গরু পাঠান যায় তো ফ্রিজ পাঠান যায় না, ওইটার একটা সিস্টেম আছে ভাই। ইলেকট্রনিক জগতের ইলেকট্রনিক জিনিস পাঠাইতে গেলে ভাই ব্যাট ট্যাক্স এনএসআই কত কাবজাব ভাই, এত কাবজাব দিয়ে কে পাঠাইবো, মানে ওই জায়গায় ওয়ালটন মনে করেন হ্যাঁ বিদেশে শিপিং করে পাঠায় না, গাড়িটা পাঠাবো ওইও বন্ধ না। তো এই কারণে ভাই আমি ধরবে আমি ব্যস্ত আমি না। পরে ফোন দিছে কথা দাদা আপনার ভিডিওটা খুব ভালো লেগেছে, মানে কথা ভাই অনেক মজা, সো ওরকম ইন্টারন্যাশনাল লেভেলে ফোন দেয়। আমি তো যে ব্যস্ত মনে কারণে ব্যস্ত এটা যে আছে 3F5 GDEHDD মডেল, 380 লিটার গোস আর 365 লিটার নিট। বাহ জোস ভাই। ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজের সবচেয়ে বড় ফ্রিজ, এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ আর ওয়ালটনে হয় না। আর ফ্রস্ট বলতে কি ভাই সবটাই বরফ দেবো, অনেকে বরফটা কি অনেক জামাটলা ধরে নেবো, অনেক বেশি ধরে নেবো না, হালকা চিনি গুঁড়া বরফ ধরবো, কিন্তু টুডে টুমোরো বরফটা একটু হার্ড হবে। তা আপনি খুব ওই যে আগের দিনে যে বরফটা হইব এই বরফটা হইব না। আর এটা হলো 56,990, রেট আসলে আগে 56,490, 500 বাড়ছে। এটা হলো 3X7 GDEL মডেল, 307 লিটার গোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ইনভার্টার, 17.5 সিফটি। এটা রেট হলো ভাই 48,490 টাকা। এটা হলো 3X7 GDEHD মডেল, ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার, 307 লিটার গোস আর 301 লিটার নিট। এটা ভাই ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এগুলো একটু ডিসকাউন্ট কম পাবেন, হালকা হালকা একদম হালকা 200-500 টাকা দিকে দিকে হইব এই। আর এটা ডিসকাউন্ট রেট কই আলাইতে দিয়েছিলাম ভাই, কম যাইতো না, ফোন দিবেন কিন্তু, ফোন দিলে ভাই কমো। এটা রেট হলো আপনার 50,490 টাকা। এটা হলো ভাই বুইত্তা ফ্রিজ, দেখেন আমার কিন্তু ভাই আমি কিন্তু অ্যাজ লাইক বডি বিল্ডার টাইপ, হ্যাঁ আমার পুরো আমার হলে হয় এরকম টাইপ। আর এটা 3D7 GDL মডেল, 347 লিটার গোস আর 345 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা রেট ভাই, এটা একটা ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। এটা আমার এক পিসে আছে ভাই কালা, ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক আমার এক পিস করে আছে, বেশি আমার কাছে নাই। কইলে আনন্দ যাবো ভাই, একটু তেলমেল ভাই আনতে হবে এই। আর দিতার না বলতে অল্টন জগতে আমি দিতার ভাই, কোনো সমস্যা নেই, আপনি ফোন দিবেন ইনশাল্লাহ, হয়তো একদিন 2 দিন সময় লাগবে, দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এটা এটা হলো 51,490 টাকা রেট এমআরপি। হ্যাঁ এটা নিলে কিন্তু মানে টাচের ফিল পাইবেন, হ্যাঁ টাচের ফিলই পাইবেন ভাই। এটা মনে করেন আমগো দুইজন দেখা যাবে, মেকআপ টেকআপ করবো, ঠিক আছে, পুরো ফিল হবে হ্যাঁ করো না এই। আর এটা যেটা আছে ভাই দেখেন এটাও কিন্তু টাচ, হ্যাঁ এটা টাচ ছাড়া না, মানে লক লাগা রাখছে। এটা হলো 2B3 GDEL SC মডেল, ডিজিটাল ডিসপ্লে, জোস ভাই জোস। এটা ভাই একবার আপডেট মডেল, কালার ভিতরে এই সিলভার সেটটা দিছে, এগুলো দেখলেই ভাই ভালো লাগে। এটা হলো রেট হলো 41,290 টাকা ভাই, গায়ের মূল্য 41,290। ডিসকাউন্ট বেশি হইব হয়তো ভাই, পার্সেন্টেজে 19 বেশি হইতে পারে, আপনি জাস্ট আমার কল দিবেন, দেখবেন পার্সেন্টেজ এমআরপি সব সহকার রেট কত হয় সব কিছু A to Z করে দেবো। এখন যে ফ্রিজটা খারাইছি এটা ভাই ওয়ালটনের একদম বিশ্ববিখ্যাত একটা ফ্রিজ ওয়ালটনের। আর এটার মডেলটা হলো আপনার 6/9 GDHDD মডেল, 619 লিটার গোস আর 582 লিটার নিট। এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড। ওই যে আনাজ যেটা আছে এটার কাজ আছে, একটা খাবার গন্ধ একটা খাবারে যাবো না। আর লাইটগুলো ভাই একদম 3D লাইট করছে। আর এই সাইডে যেটা আছে দেখছেন থিকনেসটা ভাই অনেক বেশি কিন্তু, হ্যাঁ ভাই জোস অনেক ভাই। এটা আমার আঙ্গুলের অলমোস্ট ভাই, এখানে কোনো ঘাটনা নেই, হ্যাঁ অনেক আছে এমনি করে যাইতেছে, এমনি করে যাইতেছে 7 আঙ্গুল, আমার আঙ্গুলের 7 আঙ্গুল, পুরো 7 আঙ্গুল ভাই, বিশাল ভাই বিশাল। হ্যাঁ বিশাল চমৎকার ভাই। এখন এটার এবার এমআরপি কত কি হইব, এটা কি কম যাবে? এমআরপি না, এমআরপি কম যাবে, এটা রেট অত আহামরি বাড়ে নাই, রেটটা অল্পই আছে। আর এটা হলো সেন্সর ডিটেকটিভ ভাই, এই জায়গা থেকে লাইটিং হবে, হ্যাঁ তলটা দেখতে পারবেন, এই যে লাইট আছে ভাই, হ্যাঁ। আর এটা হলো আপনার শ্যাডোটা, আপনি যখন যাইবেন না আপনার শ্যাডোটা যখন করবো অটোমেটিকলি রানিং করবো, ধরলে তো
হয় বুঝে যাবো আমার ধরছে, তোমার আমার শরীরে হাত দিলে আমি বুঝতে পারি যে আমার শরীরে হাত দিচ্ছে, ওরকম ক্যাপচার করবো, ওরকম একটা মানে অনেক হাই কোয়ালিটির প্রোফাইল করছে ভাই এটা। এইসব ফ্রিজ যদি অন্য অন্য ব্র্যান্ডের কিনতে যান না ভাই, টু বি অনেক আপনি 2 লক্ষ 2.5 লক্ষ টাকার উপরে লাগবে, কিন্তু এটার রেট হলো 1,17,990 টাকা। এটা রেট বাড়ে নেই ভাই, কিছু কিছু ফ্রিজের রেট বাড়ে নেই, কিন্তু এটা ডিসকাউন্ট দেওয়া ভাই 1 লাখের নিচে নামালাম, অনেক নিচে নামালাম। আপনি জাস্ট একটা কল দিবেন, দেখবেন ডিসকাউন্ট রেট, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। বললাম তো আপনার ওই কলের টাকাটা আমি বলে যাবো না ইনশাল্লাহ। আর যদি কল, বর্তমানে অনলাইন যুগ ভাই, সবাই মনে করেন অনলাইনে চেক করে, বা হোয়াটসঅ্যাপ ইমো আছে আমার দেওয়ার যে নাম্বারগুলো আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার সব কিছু আছে, আপনি যে কোনো একটা আমার জাস্ট নক দিবেন। যদিও ব্যস্ত থাকি, আমি পার্সেন্টেজটা আপনাকে বলে দেবো যে এত পার্সেন্টে সেল করতেছি, ঠিক আছে। এই আর ডিপ আছে ভাই, এটা হলো 125 লিটার দেন। বাহ জোস। হ্যাঁ, এটা হলো ভাই 27,690 টাকা, 990 টাকা। এটা হলো 205 লিটার। এই গ্লাসটা ছাড়া যদি লন তাহলে এটা রেট হলো 36,990, গ্লাসটা সহ হলে 37,490, 500 টাকা ব্যবধান হইব। এটা যেটা আছে এটা 255 লিটার ডিজিটাল ডিসপ্লে ভাই। হ্যাঁ, নতুন আইছে ভাই 255 ডিপের ভিতরে ডিজিটাল ডিসপ্লে, কালার এটার ভিতরে কালো চাইলে কালো আছে ভাই, খুলে দেয়। এটা পুরোটা ভাই 255 লিটার ডিপ, হ্যাঁ একটা লাইট আছে। এটা রেট হলো 45,990। অবশ্যই কল দিবেন। এটাতে যে 300 লিটার ডিপ, ওটাও আমার কাছে আছে, ইনভার্টার প্লাস ডিজিটাল ডিসপ্লে ওডিও আছে ভাই, গোডাউনে আছে। আরেকটু বলে দিই ভাই, গোডাউন মানে কি জানেন? গোডাউন মানে গোডাউন মানে আরেকজনের শোরুম না। অনেকে হয় কি, মানে আপনি নক দিছেন, নক দেওয়ার পরে আপনার কাছে ছবি আর আছে, ছবি দিতে আছে, মনে করেন হ্যাঁ পোলাবেন আমার শোরুমে, আর শোরুমে পাড়া দিব, পাড়া দিয়ে আল্লাহ ছবি তুলবো, ছবি তুললা আপনারা পাঠাইবো, আপনি কি হয়ে গেলেন ভাইয়া হয়ে কিনতে গেলেন, ওরকম করে। বা আপনারা ডাকবো, আপনি ওই যে ওই সায়দাবাদ ব্রিজের দিকে আইবেন, পোলাবেন পাড়া দেবো, আপনার ধরে লইবো, নিয়া মানে আপনারা নিয়ে যাবো গা। তখন কি আপনি আপনার বিবেকের কাছে বাধা খাই যাবেন গা, যে একটা লোক আমার নিয়ে এত দূর রিসিভ করতেছে, 2-3টা শোরুম তো দেখতেছি, একটু দুইটা যাচাই করে যাই গো। আপনি এই যাচাইটা করতে পারবেন না, তখন না আপনার বিবেকে বাধা খাইব। তো আপনি কি করবেন, আপনি হ্যাঁ লোকেশনে আসেন, আমার লোকেশন দেওয়া আছে ভাই, সহজে যদি না বোঝেন দেখবেন জীবন ভাইয়ের শোরুম লাগবেন, দেখবেন গুগল লোকেশন আমারটা দেখা গেছে, সেটা আয়া করবেন। কিন্তু আমার সময় 2-4-5টা দোকান ঘুরে যাবেন, তাইলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি চলতেছে। আমার না ভাই, আরো 10টা দোকানে যাইবেন, কোনো সমস্যা নেই। আরেকজনের ভিডিও দেখছেন, কিন্তু তারপরে 10টা দোকান ঘুরবেন, ঘুরে দেখে এরপরে কিনলেন, আপনার মনটা শান্তি পাবে, ভালো লাগবে। ভাই আরেকটা কথা, ভাই ওই বাণিজ্য মেলার যে ফ্রিজটি দেখছি, যে আমরা স্কিন এটি কেমন কাছে পাউন্ড ডাউন, বর্তমানে আমার কাছে না, সারা বাংলাদেশের কোনো সময় পাইবেন না। অনেকে ভাই চাপা ভিডিও করে তারে পাইবেন না, লেগে পাইবেন, সব পাইবেন না, এরকম কোনো কিছু না। ওটা বাণিজ্য মেলার লেগে বানাইছে, তারও প্রি বুকিং নিব। এটা ভাই বাণিজ্য মেলা শেষ হওয়ার 1 মাসের ভিতরে আবার ফিরলে আমার কাছে বলবো। ওটা বাণিজ্য মেলার লেগে ভাই, স্পেশালি বাণিজ্য মেলার লেগে ওটা বানাইছে। মানে আপনারা কি মানে এমআরপি রেটে বেচবেন না ডিসকাউন্ট? না ডিসকাউন্ট আমার কাছে মানি তো ভাই, ডিসকাউন্ট অনেকে ডিসকাউন্ট বেশি দেয় দেখা। আরেকবার এই আমার গতকালকে একটা শোরুমের মানে লোকাইছে ভাই জুরাইন থেকে, বড়ই তলা, ভাইয়ের নাম রাব্বি, আমার তো একটা 2B3 মাল নিছে। এখন হ্যাঁ ওই জায়গার এক শোরুমে গেছে, শোরুমে যাওয়ার পরে হ্যাঁ রে কইছে যে ওই শোরুমের মাল ভালো না, মানে হ্যাঁ আবার জিজ্ঞেসে যে ওই শোরুমের মাল যে ভালো না, ওই শোরুমের লেগে কোম্পানি আলাদা করে মাল বানাইছে, আর আপনার শোরুমের লেগে আলাদা করে মাল বানাইছে, মানে আর কথা বলে না। আমি কই পরে কিছুই কইলো না, কয় এখন আর কি কইবো, কিছু তো কোয়ানের মতো নাই, মানে কি বুঝাইবো। আমি কিছুই বুঝাইলো না, কয় আমার পরে কয়ে দিল ওটা আপনি বুঝবেন না। এখন বুঝবো না কেমন, আমার বুঝাইলে তো আমি বুঝবো, আমি বিয়ে পাস পোলা ভাই, আমি আর বুঝাইলে আমি বুঝবো না, বুঝি আসলে। পরে আমি বললাম যে ভাই আসলে আপনার পকেটের 5,000 টাকা, আমার লগে রেটের ব্যবধান 5,000 টাকা, কারণ আপনার পকেটের 5,000 টাকা যদি আমার পকেটে ঢুকে দিতে হয় ভাই, তাহলে আপনারা অনেক নয় বুঝ দিয়েই কিন্তু আমার পকেটে আনতে হইব। আপনারা আমি মানে কইলাম আর দিয়ে দিলেন, বিষয়টা কিন্তু এরকম হবে না। এখন যদি হ্যাঁ কয় না ওই শোরুমের মাল আর এই শোরুমের মাল সেম, তাহলে কি করবেন, তাহলে আপনি একটা লইবেন। এখন আপনার তো কইয়া তো নিতে হইব, কোনো কিছু ব্যস্ত তো হইব, নাহলে হ্যাঁ কেমনে হ্যাঁ সংসার চালাইবো। সো সব মিলে ঝিলে A to Z ভাই, সারা বাংলাদেশের যত অল্টন শোরুম আছে সব অল্টন শোরুমের সেম, শুধু দেখতে লইবেন। এটা 12 বছর গ্যারান্টি আসেনি, আর প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি কার্ড আছে। এই যে ওয়ারেন্টি কার্ড আছে ভাই, এটার ভিতরে একটা জলছাপ দেওয়া থাকে, তখন এই পাতাটার ভিতরে একটা জলছাপ থাকে, জলছাপটা আসেনি। যদি জলছাপ না থাকে 100% অথেন্টিক নিয়ে নেবেন, খালি রেজিস্ট্রেশনটা করে নেবেন। এই আচ্ছা, তো মোটামুটি অনেক কিছুই জানলাম, তো আজ আজান দিয়ে দিচ্ছে, আর দেরি করবো না। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই ভাই কিন্তু প্রাইসটা হাইট রাখছে, ডিসকাউন্ট প্রাইসটা অবশ্যই আপনারা ডিসকাউন্ট জানতে হলে ভাইকে কল দিবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ যা আছে, ভাইবার কুইবার যা আছে সব জায়গায় বাইরে পাইবেন। আর ভাইয়ের কিন্তু একটা চ্যানেল আছে, যেটা হচ্ছে ভাই চ্যানেলের নামটা বলেন তো। ভাই
HRBD ব্লগস, এটা ভাই আমার নিজের চ্যানেল, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ওই চ্যানেল আর এই চ্যানেলে আমার ভিডিও যাবে। আচ্ছা ঠিক আছে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।